বন্ধুরা আমরা উটি ঘুরতে এসেছিলাম আর উটিতে সবথেকে সস্তায় এবং যথেষ্ট মানে ভ্যালু ফর মানি হোটেল যদি বলতে হয় তাহলে কিন্তু এই ট্র্যাভেলসকে হোটেলটা আমরা থেকেছিলাম। এতে এই হোটেলটাতে পার নাইট আমাকে 650 মতো দিতে হয়েছে। 650 খুবই কম প্রাইস, সাধারণত 900-1000 নিচে পাওয়া খুব মুশকিল। আমরা 650-তে দিয়েছি এবং এই লোকেশনটা আমার খুব পছন্দ হয়েছিল বলে নিয়েছিলাম, কারণ একদম ওয়াকেবল ডিস্টেন্স আছে। তো যদি আমি সমস্ত লিঙ্কগুলোই দিয়ে দিচ্ছি কোথায় কোথা থেকে আপনারা বুক করতে পারবেন। 650-তে এরকম একটা হোটেল ফ্রি ওয়াইফাই দিয়ে সব কিছু খুব ভালো ছিল, আর 24/7 আওয়ার্স গরম জল। গরম জল সবসময় ছিল। তো আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো। আর এখানে অটো ভাড়াও আপনি খুব সহজেই সামনের থেকে পেয়ে যাবেন, পার ডে অটো ভাড়া নিতে পারবেন। আর সমস্ত ডেস্টিনেশন অ্যাট্রাকশনগুলো খুব কাছাকাছি, খুব একটা দূরে নেই। তো অবশ্যই আপনারা এই হোটেলটা চেক আউট করে দেখতে পারেন। উটির মেইন বাস স্ট্যান্ড থেকে এটা একদম ওয়াকেবল ডিস্টেন্স। উটির যে স্টেশন আছে, উটি রেলওয়ে স্টেশন, সেখান থেকে ওয়াকেবল ডিস্টেন্স। এমনকি আপনার কাছে ট্রলি থাকলে একটা ট্রলি নিয়ে ইজিলি 15 মিনিট হেঁটে চলে আসতে পারবেন। মোস্টলি সো এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট ভিউ, ঠিক আছে। মানে আমার মধ্যে 3টে ফ্লোর আছে, 1 2 3 3 ফ্লোরস আছে। আর জাস্ট রাস্তার ধারে আছে, ঠিক আছে। এখানে একদম কাছাকাছি আছে ফ্যাবেল স্টে। তো আসেন আমি আপনাদেরকে ভেতরটা নিয়েই যাই। ভেতরে ঢুকতেই আপনারা যেটা পাচ্ছে সেটা হচ্ছে ফুললি কভার্ডেড পার্কিং এরিয়া, ঠিক আছে। তো আপনারা যদি নিজের গাড়ি নিয়ে ট্রাভেল করছেন উটিতে, তো এখানে গাড়ি রাখার ভালো ব্যবস্থা আছে। তো আমাদের লাগেজগুলো ওরা নিয়ে যাচ্ছে, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা জাস্ট ঢুকেছি। আর উটি মানে আমরা তো বাস থেকে ট্রাভেল করেছি চেন্নাই থেকে উটি আমরা বাসে এসেছি। তো বাস যেখানে স্টপ হয় ওখান থেকে ওয়াকেবল ডিস্টেন্সে তোমরা এই হোটেলটা পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি হাঁটতে না চাও তো আপনারা গাড়ির মানে অটো করে নিতে পারেন, ঠিক আছে। তো অটোতেও আপনারা এখানে পৌঁছে যেতে পারবে। জাস্ট 10 to 15 মিনিটস লাগবে, এতটাই কাছে আছে এটা। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর আমরা এখন ফার্স্ট ফ্লোরেই থাকবো, ঠিক আছে। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ঢুকেই আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা বড় লিভিং এরিয়া। সেখানে সোফা রয়েছে, চেয়ার্স রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, ঠিক আছে। আর একটা সুন্দর কিচেনও রয়েছে, যেখানে আপনারা অ্যাকোয়াগার্ডের জল পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে ডাইনিং এরিয়া, আর এটা হচ্ছে সোফা। আর ওই সাইডে হচ্ছে রুম, ঠিক আছে। এখানে আছে 3টে রুম, আর এই সাইডেও রুম আছে। তো আমাদের কে এই রুমটা দেখিয়েছিল আগে, বাট আমরা এই রুমটা নিইনি, আমরা অন্য রুমটা নিয়েছি ওই সাইডে ফেসিংটা। রুমের ভেতরে কি কি পাচ্ছেন সেটা আপনারা দেখে নিন। রুমটা অনেকটাই বড় আছে, ঠিক আছে। আর খুব সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়। একটা আপনাদেরকে গ্যালারি আপনারা পেয়ে যাবেন, একটা লম্বা গ্যালারি রয়েছে এখানে। তো খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর হোটেলের ভেতরে সব কিছু আছে, বড় ওয়ার্ডরোব আছে, আপনার টিভি আছে, ওয়াশরুম আছে, প্লাস আপনার বেডটা দেখেন কি সুন্দর আছে। আমি আপনাদেরকে ওয়াশরুম দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমে গিজার আছে, নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। আমাদের রুমটা হচ্ছে এটা। আর দেখছো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। একটা টেবিল দেওয়া হয়েছে, টিভি আছে, ওটা হচ্ছে ওয়াশরুম। আর খুব নিট অ্যান্ড ক্লিন রয়েছে বিছনাটা। এখানে পর্দা দেওয়া আছে, আয়নাটা কিছু এইভাবে, ড্রেসিং টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে তার পাশে। আর পর্দাটা সরিয়ে আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের গ্যালারি থেকে পুরো মানে ভিউটা সুন্দর আসছে। পাহাড় পুরো দেখা যাচ্ছে, আর পাহাড়ের ওপরে ঘর আছে, দেখতেই পাচ্ছ। মানে এই রুমের ভিউটা খুব সুন্দর। তো আমরা এই রুমটা নিয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউটা লাগছে। আর এখানে ছোট ছোট পাহাড়ও দেখা যাচ্ছে। আবার ব্যালকনিতে এরা একটু গাছপালাও রেখেছে। তো আমাকে এটা খুব সুন্দর লেগেছে। আর দেখো অন্য রকমের কিন্তু গাছপালা, এইরকম ফুলওয়ালা গাছ আমি কোনোদিন দেখিনি। আর আমাদের রুমটা খুব সুন্দর লাগছে। এই সাইডেও একটা উইন্ডো দেওয়া আছে বড় দেখে, যেখান থেকে আমরা দেখতে পারবো। সাইড
সাইডে এখানে টেবিল দেওয়া হয়েছে, একটা চার্জিং স্লট রয়েছে পাশে। আর এই যে আমাদের সফট ব্যাট। আর এখন আমি আপনাদেরকে ওয়াশরুমটা দেখাচ্ছি। টিনাই এখন ওয়াশরুমে ঢুকেছিল। তো ওয়াশরুমটাও নিট অ্যান্ড ক্লিন আছে, মগ বালতি, তার সঙ্গে একটা টেবিল দিয়েছে ছোট দেখে। আর বাথরুমও খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর গিজার তো সব বাথরুমেই আছে এই হোটেলে। 24/7 আওয়ার্স আপনারা গরম জলও পেয়ে যাবে। তো এটা খুবই একটা প্লাস পয়েন্ট, যেই তো ঠান্ডা থাকে, ঠিক আছে, উটি অনেক এই টাইমে। তো এখানে কোনো ফ্যান ভ্যান নেই, আর আমরা নন এসি রুম নিয়েছি। তো নন এসিতে এটা সুবিধা আছে কি আমাদের ফ্যান আর কোনো লাগেনি, কেন কি অ্যাটমসফিয়ারই এত ঠান্ডা ছিল, ঠিক আছে, কি বেশ ভালো মতন ঘুম হয়েছে। আর সকালে উঠে গেছি আমরা একটা দিনের জন্যেই এই রুমটায় ছিলাম, আর এখন আমরা এই রুমটা ছেড়ে দেব। তো আমাদের প্যাকিং সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো রুমটা কি সুন্দর লাগছে, আর এত চিপেস্ট প্রাইসে আপনারা এত ভালো কোয়ালিটি অফ রুম পাচ্ছেন। তো আর কি বলবো, যদি আপনারা এখানে উটি ট্রাভেল করছেন তো আই এম হাইলি রিকমেন্ডেড কি এই হোটেলে আসেন ফ্যাবেল স্টেতে। আর এটা হচ্ছে ছাদের থেকেও ভিউটা খুব দারুণ লাগছে, পুরো গোটা উটি শহর আপনারা পুরো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর প্রাইম লোকেশনে আছে এই হোটেলটা, ঠিক আছে। আর এখান থেকে বাস স্ট্যান্ড বলো, রেলওয়ে স্টেশন বলো, ইয়া রেস্টুরেন্টস ক্যাফে বলো, অনেকটাই কাছাকাছি আছে। জাস্ট ওয়াকেবল ডিস্টেন্স 5 মিনিটস হার্ডলি লাগে, ঠিক আছে। তো আপনারা হেঁটেই চলে যেতে পারবেন। চলো আপনাদেরকে আরও কটা রুমস দেখাই। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, যেখানে আপনারা সেই রুমগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এখানেও অনেকগুলো রুম আছে। আর এখানে এখন ক্লিনিং চলছে। তো এখানে দেখতেই পাচ্ছ ক্লিনিংয়ের জন্য দিদি এসে গেছে, আর দিদি এখন ক্লিনিং করছে। রুমগুলো বেশ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, অনেকই হাইজিনিক এরা কিন্তু মেনটেন করে, ঠিক আছে। 24/7 আওয়ার্স আপনাদেরকে গরম জল পেয়ে যাবে, ঠিক আছে। আর রুমগুলো দেখেন কি সুন্দর লাগছে, এত নিট অ্যান্ড ক্লিন। একটাও কিন্তু বিছনায় কোনো পোকা ওকা নেই, ঠিক আছে, কোনো দাগ বা কিছু নেই। মানে কোনো সিগারেট কেউ খেয়েছে তার কোনো অ্যাশেস এরম কিছুই নেই, ঠিক আছে। একটা সুন্দর গন্ধ রয়েছে, আর রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটা হচ্ছে একটা আলাদা রুম, ঠিক আছে, যেটা সেকেন্ড ফ্লোরে রয়েছে। আর খুব সুন্দর নরম সফট বেড রয়েছে, বালিশগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, একটা দাগ পর্যন্ত আপনারা পাবেন না। আপনাদেরকে আমি দেখেছি পুরো রুমটা, সাইডে টেবিল আছে, মানে ছোট্ট দেখে টেবিল আছে। এটা হচ্ছে ওয়াশরুম মানে সব ওয়াশরুমের ভেতরে গিজার আছে, ঠিক আছে। আর ওয়াশরুমগুলো একদম নিট অ্যান্ড ক্লিন আছে, এরম না কে স্মেল করছে এরম কিছু না, ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন। আপনারা একটা বালতি মগ আপনাদেরকে দেবে, একটা টেবিল মানে ছোট দেখে একটা স্টুলও দেবে, ঠিক আছে। যখন আমরা আসি তখন এটা এমনি এমনি চালু হয়ে যায়। কি চালু হয়ে যায়? আমার লাইট, হ্যাঁ, লাইটটাই চালু হয়। ওকে বলে কি সেন্সর লাইট। ওটা রাত্রিবেলায় চলে শুধু। তো যেটা আমার ছোটো টিনাই বললো, অ্যাকচুয়ালি এখানে ইলেকট্রিসিটি সেভ করার জন্য এরা সেন্সর লাইট বসিয়েছেন। তো যদি দেখেন কেউ আসছে তো লাইট আপনি জ্বলে যাবে, আর যখন লোক চলে যাবে তো লাইট আপনি অফ হয়ে যাবে। এটা কিন্তু অনেকই ভালো একটা ইনিশিয়েটিভ ইলেকট্রিসিটি সেভ করার জন্যে। আর এখানে কিছু এখন রুলস আছে, তো দেখতে পাচ্ছ চেক ইন টাইম, চেক আউট টাইম, ঠিক আছে। আর যেটা হাউস রুলস আছে সেগুলো আপনারা পজ করে দেখে নিতে পারেন। সো এই কটা রুলস আছে যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে, আর আপনারা পড়ে নিতে পারেন কি কী রুলস আছে। তো আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে, আর আমরা এখন ফ্যাবেল স্টেতে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা লাগেজ নিয়ে এসে গেছি, আর এখান থেকে আমরা যাব বাস স্ট্যান্ড, কেন কি বাস স্ট্যান্ড ওয়াকেবল ডিস্টেন্সে আছে। তো আমরা এখান থেকে হেঁটেই বাস স্ট্যান্ড চলে যেতে পারবো। তো আমরা এখন চলে যাচ্ছি বাস স্ট্যান্ড। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, আর যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, কোনো কোয়ারিজ থাকে, তো আপনারা কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করতে পারো, আমরা সব উত্তর দেব। আর কিছু ডাউটসও থাকে তাহলে ওটাও ক্লিয়ার আমরা করে দেব। তো আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভিডিও ভালো লাগলে তাহলে ভিডিওকে লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আমরা অনেকে হার্ডওয়ার্ক করছি, তো একটু অ্যাপ্রিসিয়েশন করুন। থ্যাংক ইউ।